আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু FamilyTube। আরব স্কুল বন্ধ হয়েছে 1 উইকের জন্য। এখন স্প্রিং টাইম, ভাবলাম কোথাও বেরিয়ে আসি। আর আপনারা হয়তো জানেন, এটা একটা টিপস মনে রাখবেন, hotels.com থেকে যদি আপনি বুকিং করেন, আপনার যদি 10 দিন বুকিং হয় সেক্ষেত্রে 1 দিন ওরা ফ্রি দিবে। আমাদের 9 দিন হয়েছিল, 4 দিন এর আগে গিয়েছিলাম আপনার 2017-এ ফ্লোরিডা, তারপর 2018-এ গিয়েছিলাম নিউ ইয়র্ক, 4 দিন 8 দিন, 1 দিন দুবাইয়ে 9 দিন, আর আজকে 1 দিন। 10 ডেজ হলে 1 দিন ফ্রি পাই। আর ওই ফ্রিটা পাওয়ার জন্য বলতে গেলে আসলে আজকে এখানে আসা। আজকেরটা কিন্তু পে করতে হয়েছে, 10 ডেজের পরে আপনি 1 দিন পাবেন। আজকে যাই হোক, এটা আমি এর আগেও একবার মিস করেছি, এবার মিস করতে চাই। Top quality. This is like Donarji Turkish restaurant. Nice. I like the decoration inside. It's like Halloween color, right? Menu here. We only serve halal food. It's pretty cool. এটা মেইনলি টার্কিশ ফুড, ওরা টার্কিশ ফুডই সার্ভ করছিল। আর স্টাইলটা ছিল অনেকটা সাবওয়ের মতো। আমি দেখাবো, বাইরেও বসে যায়। আপনি দেখছেন এখানে আপনার পছন্দ মতো আপনি কন্ডিমেন্টস নিয়ে নেবেন। আর ভেজি অনেক আছে, অপশন আছে, আপনার পছন্দ মতোই আপনার যা যা চাইছেন এইখান থেকে চুজ করবেন। কয়েকটা আইটেমের মধ্যে বাড়তি পে করতে হয়, এছাড়া মোস্টলি কিন্তু আপনি যে চার্জটা করছে ওর মধ্যেই আছে। চিকেন এবং বিফ বেসড সবগুলি খাবারই। আর ভেজির মধ্যে আছে ফালাফেল, আপনি ফালাফেলও নিতে পারেন, ওটা ভেজি অপশন। অলিভ অয়েল তো আছে ওদের। হাম্মাস অথবা এখানে বাবা গণেশ, যে কোনো একটা নিতে পারেন। হামাস, বাবা গণেশ জিজ্ঞেস করলাম আমাকে, আমি হাম্মাস নিয়েছিলাম, আমার হাম্মাসই ভালো লাগে। বাবা গণেশ ইজ ফাইন আপনি যদি ভাতের সাথে খান, কিন্তু আপনি যদি নান ব্রেডের সাথে খান সেক্ষেত্রে আমি বলবো যে ফালাফেল আরো, আই মিন হাম্মাস আরো ভালো। চিকেন প্লিজ। এখানে ক্যারেট নিয়েছিলাম আমি, পরে আবার অ্যাড করেছি। ফ্রাইস দিয়েছে, তো ফ্রাইস একটু সিজনিং ছিল, পরে আমি অনিয়ন আর কিউকাম্বার লেটিস এগুলো দিয়ে অ্যাড করেছিলাম। আমার স্যান্ডউইচ, ডোনাট স্যান্ডউইচ এটা রেডি। এই ফ্রাইসগুলি আমি একানা সবার জন্য নিয়েছিলাম। Istanbul rice platter. So Arab one is rice platter. It has a lot of beef and rice, pita bread, salad, sauce, and a lot of beef. Mine is this, but this one we're gonna share because it's a lot. And this is the pita bread I got. Here is the sauce. Here is, this is called Istanbul, right? It has a lot of yummy stuff. And here is Imran's. Now what are you getting? Oh, all right, Imran got what I got. ব্রেডটা কিন্তু স্পেশাল একটু দেখায়, এটা আপনার ইয়ে করা দেখছেন, এই দেখেন বডিটা দেখুন, এটা একটু ওরা টোস্ট করে নেয়। আই থিঙ্ক How do you want to rate it, Appo? 10 out of what? 10 out of 10, I guess. Are you serious? That's too much. I would say You said 10 out of 8, that's it. 8 out of 10. Oh my god, it's 8 out of 10. I would say 8 out of 10 or 7 out of 10. But Arab says what? I said 10 out of 10. Yeah, that's too much. Homod Sweets. This is উপরে, এটা একেবারে আমরা এয়ারপোর্টের পাশে, জনমিন এয়ারপোর্টের পাশে। উপরে দেখুন প্লেন যাচ্ছে। Arab, look, another plane. See the plane? So এটা হিলটনেরই, Homod Sweets by Hilton. এটা U-shaped. Imran, ready Apu? এটা Wood Homes। মানে আরাফকে দেখতে পাচ্ছেন এখানে। আমরা আসলে একটু আগে চলে এসেছি, আপনার পুলের সাইডে বসে আছে, এখানে মোটামুটি নিরিবিলি আছে। ওরা 3টায় হচ্ছে আপনার চেক ইন, আমরা একটু আর্লি চলে এসেছি, ওই জন্যই ওয়েট করছি, যখনই রেডি হবে যেটা হবে। নিরিবিলি, ওইখানে ওয়েট করছি। মানুষজন থাকলে ভালো লাগে না, ভিড় হলে অবশ্যই দেখতে আসতাম না। কথা মনে পড়ে, এটা হচ্ছে ঠিক চকবারের মতোই, দেখছেন উপরের শেলটা
চকলেট শেল আর ভিতরে হচ্ছে ভ্যানিলা বাট জাস্ট মিল্ক। একসময় চকবার খুব জনপ্রিয় ছিল বাংলাদেশে, পোলার এগুলো চকবার ছিল। এটা হচ্ছে আমি দেখাই ডাভ, আই থিঙ্ক ডাভ, হ্যাঁ ডাভেরই ঠিক চকবারের মতোই। বাচ্চারা হোটেলে থাকতে পছন্দ করে, হোটেলে কমপ্লিমেন্টারি সকালবেলা যে ব্রেকফাস্ট দেয় ওটা ওরা খুব লাইক করে, বিশেষ করে আরাফের কথা বলছি। Yes or no? Yes. Okay. Well, look at this. This is a big hotel with a kitchen. You see the kitchen, refrigerator here, sink, and look at this microwave. Oh, cool. Here is the dishwasher as well. And here is we have little area for office work. There is no work. Just came for the day. Look at this. 2. And here's TV area, little drawing room. This is a pretty big room. Imran, this is big. You like it? Okay. Oh, this is the bathroom. Cool. This is different. I like it. It's pretty big. So this is shower area. This is okay. I don't want to show. Pretty clean. Look at this guy. I like that. Okay. Okay, you know, we usually get to today we just stay in a hotel and Right. Yeah. Look at this. Oh, this is pretty big. Oh, sorry. Dad, are you Was too low. Oh, here's extra blanket. Some extra for you. Okay. Iron. All right. What is it? What is it underneath? This is what? That's something. Be at home. I'm so smart. This is pretty. Why would you go to Walmart? Walmart. This is pretty big. I like it. It's going PS Kids. Usually we don't get to have like. I think one more time we got kitchen area, right, in Florida. I'm not sure about those stuff, but this one is better. I was just wondering first, why would they charge this much? But there is a reason. Like it. Look, these two already. Oh, that's nice. All right. Cool. I like this one too. I like this square one. Usually we see the round one, but this one is square. Oh, it's a rectangle. What do Oh, you it's mean? rectangular. It's a rectangular Oh, yeah, I mean, prism. sorry. I know my math. Okay, all I right. know math. You know, man. লাইট গুলি না দেখে বললাম না, সুন্দর লাইট। কফি বানানোর চেষ্টা চলছে। আচ্ছা, এতে ছোট্ট কিচেনে কি আছে দেখুন। গ্লাস চারটা এখানে আমার একটা, দুটো আপনার ডিসপোজেবল, বেশ কিছু এখানে আর কিছু গ্লাস, কাপ, এগুলো তো কাপই বলে এখানে। সসার, এগুলো হচ্ছে প্লেট, বাটি, আর এখানে কিছু আছে মোটামুটি ছোট্ট একটা কিচেনে যা টোস্টার, কিচেনে যা থাকা দরকার। মাইক্রোওয়েভ তো আছে, সিঙ্ক, এখানে দুটো চুলো, ইলেকট্রিক চুলা। ফ্রিজে কি আছে? ফ্রিজ তো খালি। আপনি এটাকে এখানে ক্যালেন্ডার আছে, দুটো আমরা এর মধ্যে নিয়ে এসছি এগুলি। ক্যানাডা ড্রাই, এইটা কি নাচ না? ও, এখানকার প্রোগ্রামগুলি। It's pretty big. Lots of room. What a giant wheels. 4 tickets. Look at this. This is so high. It's like 10 feet high. Date tree, এটা বোধহয় খেজুর গাছ। এখানটায় আরাফ কেমন লাগছে? He is literally scared. Okay. এখানে দেখুন, আসলে এটা কিন্তু আপনার শপিং সেন্টার, বড় একটা শপিং সেন্টার, আরবাইন, ক্যালিফোর্নিয়াতে খুব নাম করা, স্পেকট্রাম। আচ্ছা, এগুলি সব আমার মনে হয় এগুলি সব খেজুর গাছ, কিন্তু খুব মেনটেন করা, খুবই ক্লিন। এটা 10 তলা উঁচু, এটা 108 ফিট, হুইচ ইজ লাইক আপনি যদি 10 ফিট করে ধরেন
প্রতিতলা, এটা হচ্ছে 10 তলার সমান। খুবই সুন্দর। আমরা সন্ধ্যার সময় এসেছি, মাগরিবের পরে বলতে পারেন। আরভাইনে কখনো যদি আসেন এই রাইডটা এনজয় করতে পারেন। এটা হচ্ছে আরভাইন স্পেকট্রাম। এখানে আগে ট্রেন রাইডও ছিল, এখন ট্রেন রাইড নাই। ইমরান, ইমরান, how are you, Imran? Good. Good. All right. আবার আরভাইন স্পেকট্রাম দেখুন আশেপাশে। আর প্রথমে চলতে চাইনি, একটু ভয় পাই, কিন্তু যাই হোক রাজি হয়েছে। আশেপাশে সিটি ভিউগুলি দেখুন। নো ইমরান, ইটস নট স্কেরি। এখনই বোধহয় হাইস্ট পয়েন্টের প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। এখানে দেখুন সব পার্কিং, বিশাল পার্কিং। Hey, look. কত Look. সুন্দর গাড়ি। Okay, look. Now we. Oh, man, look. Did anybody fight? Is someone fight? অ্যাডভার্স মুভি থিয়েটার নামে এটা হচ্ছে হাইস্ট পয়েন্ট। এখন হচ্ছে আমরা হাইস্ট পয়েন্টে, এখানে প্রায় 10 তলার উপরে। এখনই 10 তলা না, আসলে 11 তলা বলা যেতে পারে। 108 ফিট। মানুষের দেখছেন, No, over there. ফ্রিওয়ে দেখতে পাচ্ছেন, পুরো আরবান সিটিটাই দেখা যাচ্ছে এখান থেকে। আরবাইন, এরপর হচ্ছে নিউপোর্ট, কোস্টা মেসা, এগুলি সমুদ্রের কাছেই। এখান থেকে আপনার বিচ খুব একটা দূরে না। তা বলে আমি এটা পরে নিলাম, জ্যাকেটটা পরে নিলাম। সমুদ্রের কাছে এগুলি আপনার I got it. গরমের দিনে যেখানে আমাদের ওখানে 100 ডিগ্রি ফারেনহাইট হয়, এখানে হয়তো 85, 80 বড় জোর এরকমই হয় সাধারণত। মাঝে মাঝে একটু বেশি হতে পারে। এগুলি ওয়েদারের জন্য খুব ভালো। Look at this. আমরা এখন নামছি। $5 করে নিয়েছে একজন থেকে, আমরা 4 জন, $20 এসছে। Is it all? They're cold out there. মাঝে মাঝে কথা খুঁজে পাওয়া যায় না আপনার ব্লগিংয়ে। এতদিন ধরে ব্লগিং করার পরেও এটা হয়ে থাকে সবারই। আপনার অনেক সময় ইউ জাস্ট গো ব্ল্যাঙ্ক। এত লম্বা লম্বা গাছ, এর তারপর অনেক দূরে দেখাচ্ছে না, ওটা একটা বোঝার উপায়। আমরা এখন হাইস্ট পয়েন্টে। Yeah, we are at the highest point, Araf. How do you like it, Imran? Good. Good? It's coming down. Yeah, it's coming down. How does it, Imran? Look at Daddy. The train. Imran, how does it smell? Dad, stop. I want to find the train. No. Is it also from the app? The guy, which one? Your feet went like this. পরদিন সকালে এখন আরাফ কার্স মুভি দেখছে। আজকে আমাদের শেষ দিন, চলে যাব। যাওয়ার আগে হয়তো আরেকটা জায়গায় যেতে পারি। বিগ বিগ প্লেন এয়ারপোর্টের কাছে। That's like a potato. Take muffin. And what is it? Orange juice. And what? And that আরাফ, সবচেয়ে তোমার কি ভালো লেগেছে? সবচেয়ে কোন আইটেমটা ভালো লেগেছে? সবচেয়ে কোন আইটেমটা ভালো লেগেছে? You are taking too long. What is it? Potatoes? Oh, okay. Me too. Hey. Okay, আজকে সকালে কফি খেতে গিয়ে ডিক্যাফ কফি ছিল, ওখানে রেগুলার ছিল দুটো কি 3টা রেগুলার ছিল, পাশে একটা ডিক্যাফ ছিল। ডিক্যাফটা খেয়ে ফেলেছিলাম। তো আমার এত ঘুম আসছে, কি ব্যাপার, কি হয়েছিল, পরে আবার যখন রেগুলার কফি খেয়েছে তখন ঘুম ভাঙতে শুরু করেছে। মানে ওঠার পরে ঝিমানি আসছিল। পরিবারে I just want to stay here, relax, and play Fortnite and try to get wins. That's not. Hey man, what do you want to do? Abu, কি করতে চাও তুমি? What do you want to do? Stay here? Huh? You just talk to me. What do you want to do? Imran? Huh? Say. Stay. Stay here or go outside and have fun? Go outside and have fun. Okay. See that, I Araf? want to stay inside and have fun because I don't want to go anywhere. I just want to stay inside or go to Walmart. Because yes. নিউপোর্ট বিচ এসছি আমরা, অরেঞ্জ কাউন্টি নিউপোর্ট বিচ। বাচ্চারা কি Imran, what are you doing? কি করবো? Araf, are you making another tunnel? Yeah. Are you making another tunnel?
Here is the beach, Newport Beach in Orange County. Newport Beach এটা একটা সিটি। অনেক সময় এরকম হয় যে নিউপোর্ট বিচ বলতে বলতে মানুষ ভাবে যে শুধু বিচ না, আসলে একটা সিটি। যেমন ডেইটনা বিচ, এটা একটা সিটি ইন ফ্লোরিডা। এটাই হচ্ছে প্রশান্ত মহাসাগর। ওখানে দেখেন বেশ কিছু পাখি, এগুলি আই থিঙ্ক সিগাল। বিচের পাশে এখানে বেশ কিছু পানি জমে, এগুলি চমৎকার বাচ্চাদের খেলার জন্য। যেহেতু পানি জমে থাকা পানি, কারণ ওখানে যেতে হয় না, এটা একটা ভালো টিপস। কিন্তু আপনি বাচ্চাদেরকে ওখানে রিস্কে না ফেলে এই জাতীয় পানি জমে থাকা পানিতে খেলতে চমৎকার। এগুলি কিন্তু সবই প্যাসিফিক ওশানের পানি, একই পানি, কিন্তু এগুলো অনেক সেফ খেলতে। সমুদ্রের পাশে এগুলি বিচ হাউস দেখছেন, নিউপোর্ট বিচের বিচ হাউস খুবই এক্সপেন্সিভ, এগুলি ভীষণ এক্সপেন্সিভ ওয়েদারের কারণ। আর অরেঞ্জ কাউন্টি অনেক দূরে চলে গেছে, দেখছেন। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর, প্যাসিফিক ওশান অথবা প্রশান্ত মহাসাগর। কারণ কি খেলছে, হাজারো ছোট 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 দেখছেন ঝিনুকের মতো, এগুলি প্রচুর সচরাচর দেখা যায় না। ভাবছি এটা কি থাম্বনেল দেবো কিনা, থাম্বনেল নিয়ে একটা সমস্যা হয়, কোনটা দেবো না কোনটা দেবো। Oh, this jump, you liked it? Cool? All right. Look at this. Don't go. Guys, New Yorker. আমরা নিচ্ছি একটা চিকেন প্ল্যাটার, একটা রাইস প্ল্যাটার। প্রিপারেশন দেখুন, মানে এদের বিফটা ডিফারেন্ট, একটু সল্টি টাইপের, কিন্তু ডিফারেন্ট সল্টি, খেতে ভালো লাগে। One chicken platter, one beef platter. Yes, please. The rice take to orange type color. This one barbecue sauce, please, and chicken white sauce, please. Yeah, that's fine. White sauce for chicken. এটা হচ্ছে বিফ শহীদ হালাল গাইস বিফ প্ল্যাটার। এখানে বারবিকিউ সস দেওয়া হয়েছে দুটো। এখানে আসে আপনার নান রুটি আর সালাদ। এবার শোধ নিচে নিচে আছে, একটু দেখো নিচে, সেই বিখ্যাত হালাল গাইস, নিউ ইয়র্কের যে হালাল গাইস এটাই। আর এটা হচ্ছে আপনার চিকেন। চিকেনে অনেক বেশি আপনার র্যাঞ্চ দিয়েছে, সস দিয়েছে, একই রকম রাইসটা একই রকম। $22 নিয়েছে ট্যাক্স সহ। তবে যে পরিমাণটা দেয় আসলে একজনের জন্য বেশি হয়ে যায়, ওটা দুজনের জন্য ঠিক আছে। ওদের খাবার কিন্তু আপনার ভীষণ মজা, আমার ভালো লাগে। অনেকের হয়তো অন্যরকম লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগে, টেস্টটা একটু ভিন্ন। একটা হচ্ছে ওদের মাংস সবসময় নরম হয়, এটা খুব ভালো লাগে। আরেকটা হচ্ছে ওদের মাংস সবসময় নরম হয়, অনেক সময় হয় আপনার ড্রাইনেসটা থাকে না, খুবই আপনার ওই রাইসটা একটু না হয় এখান থেকে
মিক্স করে নিলেন চিকেন Seven. What do you say? Put this on? থ্যাংক ইউ ভিউয়ার্স, ভ্লগগুলি দেখার জন্য কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, কমেন্ট করলে খুব খুশি হব। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি আমি। আর এটা হচ্ছে ভিডিওটা লাইক করলে কাইন্ডলি লাইক বাটন ক্লিক করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।